ओके परपेंडिकुलर बाइसेक्टर ऑफ अ लाइन सेगमेंट परपेंडिकुलर बाइसेक्टर তাহলে এখন প্রথম আসলে একটা লাইন সেগমেন্ট ড্র করি এ বি বি এ লাইন সেগমেন্ট অফ লেন্থ দ্যাট উই হ্যাভ টু ড্র এ পারপেন্ডিকুলার বাইসেক্টর অফ ইট লাইন সেগমেন্ট দ্যাটস স্টুডেন্ট দ্যাট লাইন সেগমেন্ট রুলার দিয়ে আমরা তো একটা রুলার ইউজ করে 7 সেন্টিমিটার মেজার করে নিতে হবে তাহলে লাইন সেগমেন্টের নাম দিলাম এ বি এ বি বি এ লাইন সেগমেন্ট উই হ্যাভ টু ড্র এ পারপেন্ডিকুলার বাইসেক্টর অফ ইট মানে এমন ভাবে ড্র করব যাতে এটা ইকুয়াল টু পার্সে ডিভাইড হয়ে যায় পারপেন্ডিকুলার ড্রন পারপেন্ডিকুলার বাইসেক্টর এখন দেখো আমরা পারপেন্ডিকুলার বাইসেক্টর কিভাবে ড্র করব এই যে আমার এটা পেন্সিল কম্পাস এই দেখো তো আবার তো দেখছো এটা আমাদের পেন্সিল কম্পাস তার ইয়ে যাচ্ছে আবার ও সরি আমি তো এটা লাগাই নাই এটা না লাগালে তো তোর কাছে ভালো হয় হ্যাঁ মাইক না লাগালে আবার তোমরা শুনতে পাবে না সুন্দরভাবে ওকে আর এটা এখন কি হলো এটা কোন হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এখন চলো যে তাহলে আমরা এখানে তো ভিডিও দিলাম ভিডিও সব সব হয় হ্যাঁ এখন চলো যে তাহলে আমাদের কাজ কি দেখো যে আমরা পারপেন্ডিকুলার বাইসেক্টর ড্র করব এটা আমাদের কম্পাস এই যে দেখো পেন্সিল কম্পাস আমরা এখানে গেলাম পয়েন্টার এটা আর ড্র করব বোথ সাইড এ পাশে নিব এ পাশে দিলাম ওকে উই সেন্টার এট ই and taking radius more than half of A. More than half of A. We'll draw an arc. Draw. We'll draw two arcs on the both side of AB. Therefore, our will be radius to nilam. A radius, take a job. Same radius, and I'll draw it. Okay. We'll draw another two arcs on the both side of AB. Okay. This two arcs intersect the previous two arcs at point P and Q respectively. That intersect P point intersect for long at a Q point. Here for each along the joint for the book. Upon that, we'll join PQ. It's a P and Q joint for long. But PQ is the required perpendicular bisector of AB. But the ABK equal to parts of divided for events, PQ. PQ is the required perpendicular bisector of AB. But ABK is equal to 1 cm vector. Okay, it is zero. O the but the O PQ AB bisect at point O. Now, Ashok Ji. Okay. Now, Ashok Ji, another Ethan Ashok Ji, another proof. Proposition by particular insertion, particular. Particular enunciation particular enunciation okay particular enunciation left chalo apan tale particular enunciation ta lekho the proposition left left a b b a line line segment AB be a line segment of length. Of length. AB be a line segment of length 7 cm. AB be a line segment of length 7 cm. Okay, we have to draw a perpendicular bisector of it. AB be a line segment of length 7 cm. We have to draw. We have. Have to draw. We have to draw a perpendicular bisector of it. We have to draw a perpendicular. Perpendicular bisector. Bisector of it.
we have to draw a perpendicular bisector of it. তারপরে পারপেন্ডিকুলার বাইসেক্টর ড্র করবো, কীভাবে ড্র করবো? কনস্ট্রাকশন দেখো, কনস্ট্রাকশন ডেসক্রিপশন অফ কনস্ট্রাকশন কীভাবে ড্র করছে সেটা আমাদের এখন লিখতে হবে। ওকে, উইথ সেন্টার, উইথ সেন্টার, সেন্টার অ্যাড with center at O, with center at O and taking with center at O and taking radius, with center at A, sorry, with center at A, with center at A, মানে A কে সেন্টারিং করব, with center at A and taking radius and taking radius more than half of, and taking radius more than half of AB, and taking radius more than half of, with center at A, center at A, and taking radius more than half of AB, we draw towards, we draw OE. We draw towards, we draw towards more than half of AB, we draw two arcs, we draw towards on the both side of, on the both both sides of, we draw two arcs on the both sides of AB. এখন দেখো যে we draw two arcs on the both side of AB. AB both side আমরা দুটো আর draw করলাম। এবার we center at B. দেখো we center at, we center at B and taking previous radius, taking previous radius to draw. এখন দেখো যে taking previous radius to draw towards, to draw into the towards, we draw another two arcs, we draw another two arcs on the both. Okay, we draw another two arcs on the both sides of AB. Both sides of AB. So we draw another two arcs. Okay, these two arcs intersect the previous two arcs. These two arcs intersect the previous two arcs. And therefore these two arcs intersect the previous two arcs. Therefore these two arcs, these two arcs intersect the previous two arcs. Therefore these two arcs intersect the previous two arcs at P and Q respectively. Previous two arcs at P and Q respectively. Therefore these two arcs intersect the previous two arcs at P and Q respectively.
এবার উই জয়েন উই জয়েন পি কমা কিউ উই জয়েন পি কমা কিউ পি আর কিউ জয়েন করলাম পি কিউ ইন দ্য সেট এখন দেখো পি পি কিউ ইন দ্য সেট দেখো উই জয়েন পি কিউ পি কিউ আমরা জয়েন করলাম এই স্তরে ওকে পি কিউ ইন দ্য সেট Between the set AB, AB at, between the set AB at, at all. Therefore, PQ is the required perpendicular bisector of at all. Therefore, PQ is the required bisector. Therefore, PQ is the required. Therefore, okay. Therefore, PQ is the required bisector. Required bisector of AB. Required perpendicular bisector. Required perpendicular. Perpendicular bisector of atom. Okay, these two are in the set. Required perpendicular bisector of atom. Ekon cholo, shamne dikhe gelo. Mujhe dilo. Erpore cholo amra coordinate jabo. Quality. The perpendicular bisector. এভাবে ড্র করতে হয় মানে আমাদের থ্রি ছিল কনস্ট্রাকশন থ্রি এরপরে ফোরটিন আসবে কি ড্র করতে বলছে ফোরটিন ড্রয় পারপেন্ডিকুলার ওকে পারপেন্ডিকুলার বাইসেক্টর অফ লাইন সেগমেন্ট অফ লেন্থ এত একই মেথ তো নাকি হ্যাঁ পার্থক্য আছে 8 সেন্টিমিটার তাহলে ফোরটিন তোমরা করবে 15 আসো ড্র পারপেন্ডিকুলার সিডি এট পয়েন্ট সি অন এবি এরপর টেক অ্যানাদার আদার পয়েন্ট ডি এত ড্র পারপেন্ডিকুলার এট এত ওকে ড্র পারপেন্ডিকুলার সিডি এট পয়েন্ট সি অন এবি তাহলে 15 যাও এখন দেখো যে এটা এবি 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 বি এ লাইন সেগমেন্ট এবি আর সি বি এনি পয়েন্ট অন এবি দেখো আসো যে এখন দেখো যে এবি এখন আমরা পারপেন্ডিকুলার ড্র করব ওকে এখন দেখো যে আমাদের কাজ হলো এটা পারপেন্ডিকুলার ড্র করা এক পয়েন্ট সি এখন পারপেন্ডিকুলার তোমরা দুইভাবে ড্র করতে পারো পারপেন্ডিকুলার এই যে এইভাবে টার্ন ড্র করবে পারপেন্ডিকুলার আমরা পারপেন্ডিকুলার ড্র করছি উইথ সেন্টার অ্যাট দেখো দেখাই দিই আমরা সিকে সেন্টারিং করবো উইথ সেন্টার অ্যাট সি এইভাবে সিকে সেন্টারিং করবো সুইটেবল রেডিয়াস নিয়ে আর ড্র করবো center at C and taking suitable radius and draw an arc who is in the set PQ AB at P and Q এর পরে এখানে যাব এটা বেশি ভালো এটাতে সুবিধা একটা যে লিখা কম লাগে দুইটা নিয়ম আছে পারপেন্ডিকুলার ড্র করার এটাতে লিখা খুবই কম লাগবে এবার P কে সেন্টার করো P আর Q অন দ্য সেম সাইড টু ড্র টু আর্কস অন দ্য সেম সাইড অফ এডি এভাবে টার্ন ড্র করো এভাবে ড্র করো দেখো সেম সাইড অফ এডি এ ক্লিয়ার তাহলে এখন আসো যে এটা আমরা এভাবে নিয়ে এখানে দিয়ে দেবো
এটা একটা পয়েন্টে মিট করবে, এরপর এটাকে এক্সটেনশন করে দুই বদল করে দিতে হবে। ওকে, এক্সটেনশন করে আমরা দুই পর্যন্ত নিয়ে গেলাম। দেখো আমাদের এইটা কিভাবে লিখতে হয়, সেন্টার অ্যাট সি অ্যান্ড টেকিং সুইটেবল রেডিয়াস টু ড্রয়ান আর্ক হুইচ ইন্টারসেক্ট এরিয়া টি অ্যান্ড কিউ রেসপেক্টিভলি। ধরুন সেন্টার অ্যাট টি অ্যান্ড কিউ অ্যান্ড টেকিং রেডিয়াস মোর দ্যান হাফ অফ পি কিউ, উই ড্র টু আর্কস অন দ্য সেম সাইড অফ পি কিউ, দিস টু আর্কস ইন্টারসেক্ট ইচ আদার অ্যাট অ্যাট ই। এটাই এই পয়েন্টের মতো অ্যাট ই। এরপর আসলে উই জয়েন সি অ্যান্ড এক্সটেন্ড ইট আপ টু ডি। এরপরে ইউ পয়েন্টে আর একটা পারপেন্ডিকুলার ড্র করতে বলছে, বলছে যে ওকে টেক অ্যানাদার পয়েন্ট ই, ওকে পারপেন্ডিকুলার অ্যাট সি অ্যাট ই। এখন এই পয়েন্টে আবার পারপেন্ডিকুলার ড্র করবো, তাহলে কীভাবে আবার ওই আগের মতন করো। একই হয়েছে, দেখো আমরা এখানে গেলাম, সুইটেবল রেডিয়াস নিয়ে তার ড্র করলাম, কনভেনিয়েন্ট বা সুইটেবল রেডিয়াস নিয়ে তার ড্র করলাম। এটা হচ্ছে পি কিউ আর এস, পি কিউ আর এস দিলাম। ঠিক আছে, আবার একটা পারপেন্ডিকুলার ড্র করছে এট ই, সুইটেবল রেডিয়াস সেন্টার অ্যাট ই, একটি সুইটেবল রেডিয়াস ড্রয়িং আর্ক। এরপর আসো যে সেন্টার অ্যাট আর এন্ড এস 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 পারপেন্ডিকুলার অন পারপেন্ডিকুলার পারপেন্ডিকুলার অন সিডি অ্যাট ই। এখন চলো আমরা পারপেন্ডিকুলার ড্র করতে চাই, এখন চলো একটু লিখতে হবে। এটা কীভাবে লিখতে হবে দেখো, ওকে প্রপোজিশন বা পার্টিকুলার ইনসার্শন, পার্টিকুলার Enunciation, let, let, A, B, B, A, line, segment, let A, B, B, A, line, segment, of length, of length, also length, line, segment, and C, B, and C, B, any point, CB any point on it, on it, therefore CB any point on it, we have to draw CD perpendicular to we have to draw CD perpendicular to AB, perpendicular to AB. We have to draw CD perpendicular to AB. That's it. নাকি অ্যাট অ্যাট সি, সি পয়েন্টে পারপেন্ডিকুলার ড্র করবো। এখন চলো এরপরে ই বি অ্যানাদার পয়েন্ট, ওকে ই বি অ্যানাদার পয়েন্ট, দেখো ই বি অ্যানাদার পয়েন্ট, ই বি অ্যানাদার পয়েন্ট, অ্যানাদার পয়েন্ট অন সিডি। এরপর চলো তাহলে আবার দেখো যে ইবি অ্যানাদার পয়েন্ট অন সিডি, সিডির উপরে দেখো অ্যানাদার পয়েন্ট ইবি, ইবি অ্যানাদার পয়েন্ট অন সিডি। তাহলে উই হ্যাভ টু
draw. We have to draw a perpendicular. We have to draw a perpendicular on CB at E. মানে আমাদের দুইটা পারপেন্ডিকুলার ড্র করতে হবে, একটা না আমরা টু পারপেন্ডিকুলার ড্র করবো। দেখো ইচ্ছাতে দুইটা কম লাগে, এই জন্য আমি পারপেন্ডিকুলার এইভাবে ড্র করছি। পারপেন্ডিকুলার ড্রার আর একটা নিয়ম আছে, দেখো দেখা বলে দিচ্ছি, এটা সি, এটা এ বি, এ বি তাহলে এরকম একটা আছে। এইভাবে আর ড্র করতে হয়, প্রথমে সিঙ্গল রেডিয়াস, তারপর এখান থেকে একবার, এখান থেকে আর একবার, এখান থেকে একবার, এখান থেকে একবার, ঠিক আছে, এটা সি, তাহলে এবার ড্র করতে হবে। এটা একটা নিয়ম আছে, কিন্তু এটাতে পয়েন্ট বার লাগে, এখানে পয়েন্ট, এখানে পয়েন্ট, এখানে পয়েন্ট, এখানে পয়েন্ট, বুঝতে পারছো? এবং সবগুলো ডেসক্রিপশন দেওয়া লাগে, এই জন্য আমি ওইভাবে করলাম। ওকে, এখন আসুন চ্যাপ্টার এক সি কনস্ট্রাকশন। কনস্ট্রাকশন উইথ সেন্টার অ্যাক্ট উইথ center axis, the center axis and taking দেখো উইথ সেন্টার অ্যাক্সিস অ্যান্ড টেকিং, উইথ সেন্টার অ্যাক্সিস অ্যান্ড টেকিং সুইটেবল রেডিয়াস, সুইটেবল রেডিয়াস, রেডিয়াস উইথ ড্র অ্যান আর, উইথ ড্র ড্র অ্যান আর। দেখো আমার সুইটেবল রেডিয়াস থেকে আর ড্র করলাম, এই যে এটা সুইটেবল রেডিয়াস থেকে এইভাবে আর ড্র করছি, কম কাজ করছি কম কাজ, এই যে এখানে সেন্টার, এই যে আর ড্র করলাম সুইটেবল রেডিয়াস উইথ ড্র না উইথ ইন্টারসেপ্ট ওয়েস উইথ ইন্টারসেপ্ট এবি, উইথ ইন্টারসেপ্ট এবি, এবি অ্যাট পি অ্যান্ড কিউ রেসপেক্টিভলি, রেসপেক্টিভলি। তোমরা বুঝতে পারছো? আবার দেখে নাও আমরা কতটুকু ড্র করছি। এইটা আমাদের পেন্সিল কম্পাস, আমরা এটা নিয়ে এইভাবে একটা আর্ক ড্র করবো, এই সুটেবল রেডিয়াস একটা আর্ক ড্র করলাম। এরপর আবার এই পয়েন্টে যাব, এই পয়েন্টেতে এইভাবে আর ড্র করব, এই পয়েন্টেতে এইভাবে আর ড্র করব। এখানে পয়েন্ট নাম দিলাম ডি, জয়েন্টের এক্সটেনশন করে নাম দিয়েছে ডি। এখন চলো তাহলে, ওকে, রেসপেক্টিভলি এবার উইথ সেন্টার এক পি অ্যান্ড কিউ উইথ উইথ সেন্টার সেন্টার সেট পি অ্যান্ড পি অ্যান্ড কিউ with center set P and Q and taking and taking and taking taking radius and taking radius more than taking radius more than half of taking radius more than half of okay and taking radius more than half of PQ, half of PQ sir DC na sir acha dekho with center at P and Q oh sir with center at P and Q as a P and Q and taking radius more than half of PQ এই যে PQ এর আপেক্ষে বেশি রেডিয়াস হবে, ওকে, taking radius more than half of PQ we draw two arcs on the same side of PQ, we draw two arcs, therefore we draw two arcs, two arcs on the same side of PQ, ইউএস সেন্স আইডি এই কথা বুঝতে পারছো? দে ইন্টারসেপ্ট ইচ আদার অ্যাট, দে ইন্টারসেপ্ট
they intersect. Intersect. Each other. They intersect each other at. They intersect each other at E. They intersect each other at E. এখন দেখো they intersect each other at E. এখন দেখো E point intersect করবে. They intersect each other at E. Okay, they intersect each other at E. এরপর we join C E. We join. Join C, comma E. And extend it up to D. And extend. Extend it up to, extend it up to D. And extend it up to D. And extend it up to D. D পর্যন্ত extend করলাম. Okay. ঠিক আছে? C is the required perpendicular. Perpendicular. A. On AB and C. তাহলে এটা একটা পরলিখিত রেকর্ড. এরপর আসো উইথ সেন্টার অ্যাট সেকেন্ড পারপেন্ডিকুলার পিকে উইথ সেন্টার মধ্য দিকার করো উইথ সেন্টার সেন্টার অ্যাট দেখো উইথ সেন্টার অ্যাট ই অ্যান্ড কি রেডিয়াস দেবো সুইটেবল রেডিয়াস এই যে এইভাবে নিয়ে যা ড্র করলাম কম্পাসে যেটা যে কম্পাসে যাবে সেন্টার অ্যাট ই ই পয়েন্ট টু দ্য যা center at E and taking suitable radius and taking suitable radius and taking suitable radius and taking suitable radius okay next one after D with center at E and taking suitable radius and taking suitable radius with center at E and taking suitable radius you draw another arc we draw an arc taking suitable radius that we draw an arc who is intersect taking suitable radius we draw an arc who is intersect Intersects CD. CD. Who is intersect CD at R and S respectively. It is said respectively. Deco. Who is intersect CD? At R and S respectively. Therefore, our task is to center at R and S and taking radius more than half of RS. We draw two arcs on the same side. Ekhane je ekta, ekhane je abar arcta draw korbo. Compass. Pencil compass ei je dekho. Okay, ei je dekho. Ekhane je abar turn draw korbo, ekhane je turn draw korbo, draw korbo. Okay. তাহলে এখন আবার ওই একই কাজ উইথ সেন্টার আট উইথ সেন্টার উইথ সেন্টার সেট উইথ সেন্টার সেট আর এন্ড এস আর এন্ড এস উইথ সেন্টার সেট আর এন্ড এস উইথ সেন্টার সেট আর এন্ড এস এন্ড টেকিং রেডিয়াস taking radius more than half of taking radius more than half of RS taking radius more than half of RS we draw
taking TVS more than half of RS will draw towards, will draw towards on the same side, on the same side of CD. How about that one? Will draw towards on the same side of CD. Okay, they intersect each other at O. They intersect each other at, they intersect each other at O. They intersect each other at, what is it? They intersect each other at O. Okay. They intersect each other at O. But joint for extension point. Now, chalo tala, okay? We join in a short position. There are online masses, maximum control. কি বলে স্কুল ছড় আছে না, এই যে আমি ফেলতে আছি সেই দিন তো স্কুল ছড় মানতেছে, স্কুল ছড় নিয়ে আমার যাই করো সব বাসায় বসে আবার ভাত করো। এখন দেখো যে উজ্জয়ন ই কমাবো and extend it up to K. তাহলে এখন চলো extend it up to K. তাহলে এখন দেওয়ার মধ্যে দুইটাই লিখে দিই, দুইটা পারপেন্ডিকুলার ড্র করে ফেলছি আমরা, দুইটা পারপেন্ডিকুলার ড্র কমপ্লিট হয়েছে আমাদের। দেখো কি অবস্থা, দেখো আমাদের দুইটা পারপেন্ডিকুলার ড্র কমপ্লিট। কে যেন মেসেজ লিখছে স্যার, আচ্ছা আমরা যে হাইলি অনলাইন একটা সমস্যা, হাইলি অনলাইন রে নিয়ে আসতে হবে অনলাইন। কি করবা, অনলাইন করাই লাগতেছে। সবাই ঠিক আছে, বন্ধুদের কি হচ্ছে বুঝতে পারতেছি না। অবস্থা বলো, এখন
আসো যে আপটু কে আমরা কে পর্যন্ত এক্সটেনশন করে ফেলছি ওই যে একদম নিশ্চিত যেন কি স্যার সেন্টারিং কিভাবে করছেন এতে পাম্পাস পেন্সিল পাম্পাস এখানে নিলাম সুইটা বেড়ে এসে ধরে পাম্পাস দিয়ে আর ড্রপ করে দাও পেন্সিল পাম্পাস ঘুরাই দাও এখানে নিয়ে যাও পেন্সিল পাম্পাস ঘুরাই দাও থ্রি পয়েন্টে যাও আর ড্রপ করো থ্রি পয়েন্ট করে রেডিয়াস আর ড্রপ করো ওকে তাহলে হয়ে যাবে এরপর আসো তাহলে এয়ারপোর্ট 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 সিডি পারপেন্ডিকুলার টু এবি এখন সিম্বল দিলাম সিডি পারপেন্ডিকুলার টু এবি এন্ড এন্ড ইকে ইকে ওই যে ইকে পারপেন্ডিকুলার টু সিডি বুঝছে ওকে এয়ারপোর্ট সিডি পারপেন্ডিকুলার টু এবি আর ইকে পারপেন্ডিকুলার টু সিডি বুঝতে পারছ ওকে এখন চলো এ আসছে কাহিনী আমাদের এরপর দেখো যে এখন চলো 16 নম্বরে যাই 16 কত ডিগ্রি অ্যাঙ্গেল 45 ডিগ্রি অ্যাঙ্গেল উইদাউট প্রোটেক্টর প্রোটেক্টর ছাড়া 45 ডিগ্রি অ্যাঙ্গেল ঠিক আছে সব তোমাদের তো কারো কারো লিখতে একটু টাইম লাগে তুমি কেন তাড়াতাড়ি ব্যবহারা আমার বলছে যে সেভেন হ্যাপি স্টুডেন্টস আর নির্দেশ তো বুঝে দিচ্ছেন লিখতে পারছে না বড় কম করছে হ্যাঁ আর মোবাইলে আমি করতেছি ভিডিও করা হচ্ছে যদি প্রবলেম হয় আমার ভিডিও দেখবে পারপেন্ডিকুলার সিম্বল দিয়ে দিছে এবার এরপরে চলো 45 ডিগ্রি অ্যাঙ্গেল কত নাম্বার 16 45 ডিগ্রি 16 16 45 ডিগ্রি অ্যাঙ্গেল ড্র করব 16 45 ডিগ্রি চলো মানে প্রথমে 90 ড্র করতে হবে এবার 90 আর একটা ওয়ে করতে পারবো চলো হ্যাঁ চলো 90 ডিগ্রি অ্যাঙ্গেল কিভাবে ড্র করতে হবে দেখো এটা সি এ দিলাম এটা বি এবার চলো এখানে পারপেন্ডিকুলার ড্র করতে এইভাবে মনে আছে এবার এবার এ ওইতে করবো আমরা এবার ওয়ান টাইম নিলাম টু টাইম নিলাম এখানে গেলাম এইখানে গেলাম ওকে এই যে প্লিজ এই যে দেখো বিকে সেন্টার করলাম সুটেবল রেডিয়াস নিয়ে আর ড্র করলাম এবার এখানে গেলাম আর ড্র করলাম এখানে গেলাম আর ড্র করলাম বাই বাই টু টাইমস এখানে যে আর ড্র করলাম আমার এখানে যে আর ড্র এটা একটু বেশি দূরে চলে গেছে সরি ওয়ান টাইম টু টাইম এরপর এখান থেকে এটা এখান থেকে এটা এরপর এটা জয়েন করে দাও নাম দাও কি এটা নাম দিয়ে দেবো আমরা দিয়ে দিলাম কত ডিগ্রি এটা বলো আচ্ছা নাম সি দাও তো দিদিতে সমস্যা হয় সি সি দাও এটা নাম ওকে লাইন শুধু দেখা যাচ্ছে এটা নাম দিলাম সি তাহলে আমরা কত ডিগ্রি অ্যাঙ্গেল ড্র করছি হ্যাঁ 90 এবার 90 কে বাইসেক্ট করব বাইসেক্ট করতে গেলে কোথায় কোথায় যেতে হবে কোন এই পয়েন্টে যেতে হবে এভাবে টার্ন ড্র করব স্যার 90 শুধু হয় না হ্যাঁ ইয়েস স্যার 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 শুধু মানে সি তো বুঝতে পারছেন তো
ऐसे एवा एवा मना नाइन टू जुबा ऐसे नेहा का बात है एक और बात है जुबा ये भाई ना ऐसे ताऊ से उसे अपना कलर टेन नाइन टू फ्री हैंड एक बात से तो ऐसे ना समस्या ऐसे नाइन टू ये बात नाइन टू के बाइसे कर दो एक और एक पॉइंट से डार्ट ड्रॉप कर दो एक पॉइंट से चलो आठ डार्ट ड्रॉप कर दो ऐसे ना पॉइंट एक पॉइंट ना एक पॉइंट आठ ड्रॉप करे एक बच्चा ऐसे कर देगा ऐसा नाम था अभी ताले बी इस तक बाइसे कर रहा पेंगल है ताले 45 बैग कैसे ताले चौदह एक और देखो जी ओके प्रोपोजिशन प्रोपोजिशन और पार्टिकुलर टेंसेशन प्रोपोजिशन एक और देखो प्रोपोजिशन प्रोपोजिशन और पार्टिकुलर टेंसेशन अच्छा पार्टिकुलर टेंसेशन लेके पार्टिकुलर टेंसेशन पार्टिकुलर एनन्सिएशन और प्रोपोजिशन एक ही लेट प्रथम लिखो वी ड्रॉ ओके वी हैव टू ड्रॉ ए 45 डिग्री एंगल वी हैव टू ड्रॉ ए 45 डिग्री एंगल वी हैव टू ड्रॉ ए 45 डिग्री एंगल देखो वी हैव टू ड्रॉ ए 45 डिग्री एंगल তাহলে আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেল ড্র করব কনস্ট্রাকশন দেখো আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেল ড্র করতেছি এরপর চলো কনস্ট্রাকশন 45 ডিগ্রি অ্যাঙ্গেল তাহলে কিভাবে ড্র করতে হবে দেখো 45 ডিগ্রি অ্যাঙ্গেল 45 ডিগ্রি অ্যাঙ্গেল এখন দেখো উইড্রা ট্রায়াঙ্গেল এবিসি ইকুয়ালস টু 90 ডিগ্রি উইড্রা অ্যাঙ্গেল এবিসি 90 ডিগ্রি এখন দেখো আমরা 90 ডিগ্রি অ্যাঙ্গেল ড্র করলাম উইড্রা অ্যাঙ্গেল এবিসি 90 ডিগ্রি এরপরে উইড্রা বিডি হুইচ ইজ দা বাইসেক্টর অফ অ্যাঙ্গেল তাহলে বাইসেক্টর কি করে ড্র করতে হবে সেটা দেওয়া লাগবে তাই যে এই পয়েন্টে যে আর ড্র করছে এই পয়েন্টে যে আর ড্র করছে কম্পাস নিয়ে গেছে একবার এখানে আর ড্র করলাম কম্পাস এখানে আর ড্র করলাম কম্পাসের পয়েন্টার একবার এই পয়েন্টে নিলাম একবার এই পয়েন্টে নিয়েছি নিয়ে আর ড্র করছি এই পয়েন্টে আর ড্র করলাম এই পয়েন্টে আর ড্র করলাম ওকে এখন দেখো যে উল্ট্রা তো উল্ট্রা অ্যাঙ্গেল ABC 90 degree এবার উইড্রা বিডি হুইচ ইজ দা ওয়েস ইজ দা বাইসেক্টর অফ অ্যাঙ্গেল হুইচ ইজ দা বাইসেক্টর অফ অ্যাঙ্গেল ABC দেখো উইড্রা বিডি বাইসেক্টর অফ অ্যাঙ্গেল এবিসি এবিসি যে অ্যাঙ্গেল আছে এর বাইসেক্টর ড্র করছি বিডি বিডি ইজ দ্য বাইসেক্টর অফ অ্যাঙ্গেল এত তাহলে দেয়ার ফর অ্যাঙ্গেল
BAT or MR CBT, both are the required. Both are the required 45 degree angle. দেখো একেবারে ইজি একটা জিনিস, 45 degree অ্যাঙ্গেল, 45 degree অ্যাঙ্গেল কীভাবে ড্র করছি আবার দেখো। এটা নিলাম আমার পেন্সিল কম্পাস, এই যে পেন্সিল কম্পাস দেখো, এটাই আমাদের পেন্সিল কম্পাস, এই যে পয়েন্টার পেন্সিল এন নিলাম, পয়েন্টার এখানে নিয়ে এইভাবে একটা আর্ট ড্র করলাম, সেটা বলে রেডিয়াস। তাহলে এখানে গেলাম, আর্ট ড্র করলাম, এখানে যে আর্ট ড্র করলাম, এই পয়েন্টে যে আর্ট ড্র করলাম, এই পয়েন্টে যে আর্ট ড্র করলাম, জয়েন্ট করলাম, 90 হয়ে গেছে। এখন এই যে 90, এই 90 বাইসেক্টর ড্র করতে হবে। তো 90 বাইসেক্টর ড্র করলে একটা এখান থেকে একটা লাইন জয়েন করে দিলাম, তাহলে 90 বাইসেক্টর ড্র হলো আমাদের। ওকে দেখো, আমরা 90 degree অ্যাঙ্গেল এর বাইসেক্টর করলে দুইটাই 45 হবে, এটাও 45 degree, এ পাশেরটাও 45 degree। তো লেখা দেখো, আসলে ব্যাপার আছে তোমরা যত উপরে ক্লাসে যাবে তত তোমাদের লেখার পরিমাণটা কমতে থাকবে। দেখো আমরা কিন্তু ডেসক্রিপশন তেমন কিছু দিই না, দেওয়া লাগে না, আমাদের 45 degree অ্যাঙ্গেল ড্র করতে বলছে, আমরা 90 degree ড্র করছি, কমেছি হাই ব্যাস উল্ট্রা অ্যাঙ্গেল এত 90। দেখো 90 degree ড্র করতে হয় সেটা তো আলাদা ব্যাপার, কারণ আমাদের তো বলতো 90 degree ড্র কর, তাহলে কিন্তু ডেসক্রিপশন লাগবে। এই যে সেখানে রেখে আস, এখানে পয়েন্ট দিতে হতো, আর ড্র করে আর একটা দিতে হতো, আর ড্র করে আরেকটা, কিন্তু আমি 90 degree তো এবার ড্র করি না, কিন্তু এইবার না করে একবারে এইবার করতো, মনে আছে যে একবার করছি, তাহলে সেক্ষেত্রে 90 degree অ্যাঙ্গেলে ডেসক্রিপশন দিতে হতো। কিন্তু আমাকে যদি দিতে বলছে 45 degree অ্যাঙ্গেল ড্র করতে, তাহলে আমরা 90 ডেসক্রিপশন দিব না, অর্থাৎ আমরা বলবো যে এটাই উই ড্র অ্যাঙ্গেল এত 90 degree। এরপরে কী করছি, বাইসেক্টর ড্র করছি, কার বাইসেক্টর, আর অ্যাঙ্গেলের বাইসেক্টর, যাতে অ্যাঙ্গেলটা ইকুয়াল টু পার্টসে ডিভাইডেড হয়। কীভাবে করছে তার ডেসক্রিপশন দেবো, অর্থাৎ দুই সেন্টার আর এই পয়েন্ট আর এই পয়েন্ট, এখানে দেখো এখানে গেলাম কম্পাস দিয়ে এভাবে আর ড্র করবো, এখানে যে কম্পাসের পয়েন্টার এখানে, এই যে এই পয়েন্ট কম্পাসের পয়েন্টার এখানে একটা আর ড্র করবো, এই যে আমার হাত দিয়ে যদি আমি কম্পাস রিপ্রেজেন্ট করি, এই যে পয়েন্টটা আর এই যে পেন্সিলেটা আর ড্র, এই পয়েন্টটা আর এই যে পেন্সিলেটা আর ড্র, আমি যদি হাত দিয়ে দেখাই তাহলে তাহলে এখানে গেলাম আর ড্র করলাম, এখানে যে আর ড্র এরপর জয়েন করে দিলাম, ব্যাস বাইসেক্টর হয়ে গেছে। তাহলে এই পাশে তো 45, এই পাশে এরপর গেছে, এরপর অ্যাঙ্গেল বিএডি আর অ্যাঙ্গেল সিবিডি, ও ভুল হয়েছে এটা, সরি এখানে কেউ বলো নাই, এই অ্যাঙ্গেলটা আসছে কত, না বিএডি, বিএডি তো মাঝখান, এরপর অ্যাঙ্গেল আবার দেখো অ্যাঙ্গেল বিএডি, একটা অ্যাঙ্গেল 45, এবিডি আর সিবিডি, এবিডি আর কি সিবিডি, বোথ অফ দ্য রিকোয়ার্ড 45 degree অ্যাঙ্গেল, দেখো বোথ অফ দ্য রিকোয়ার্ড 45 degree অ্যাঙ্গেল হয়েছে, 45 এ ক্লিয়ার, বুঝতে পারছো যে অ্যাঙ্গেল কত ভুল ভাল লিখে বাচ্চারা সুন্দরভাবে লিখতেছে, হঠাৎ করে কোনো একটা ইয়ে হয়েছে, তার মানে ও কিন্তু অন্য মনস্কভাবে লিখে ফেলছে, ঠিক আছে, তাহলে কি হলো বুঝতে পারছো। দেখ আমি প্রশ্নটা বলছি, লিখছি তো তারা ইয়ে করেছিলাম, বলছে কি বিএ টি লিখে হয়েছিলাম, কি বিএ টি লিখছিলাম, না অ্যাঙ্গেল হবে কত, এটা 45, এই পাশে একটা 45, বোথ অফ দ্য রিকোয়ার্ড 45 degree অ্যাঙ্গেল, তাহলে ঠিক আছে হয়েছে। তাহলে আজকে তোমাদের এই পর্যন্ত, আজকে তোমাদের এই পর্যন্ত, ওকে সবাই লিখছো, ভিডিওটা না করলে